আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো ডিজিটাল মিটারে কিভাবে ব্যাটারি রিপ্লেস করতে হয় এবং এটাতে কি ব্যাটারি ইউজ করতে হয়। সো চলুন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, এখন আমরা আমাদের যে ডিজিটাল মাল্টিমিটার আছে, মাল্টিমিটারে আমরা ব্যাটারি রিপ্লেস করবো। দেখুন ভিউয়ার্স, আমাদের ব্যাটারি এই মিটারটি মাঝে মাঝে প্রবলেম করে, হঠাৎ বন্ধ হয়ে যায়, আমাদের এটাতে অন হচ্ছে না। আমরা এখন এই মাল্টিমিটারে আমরা এখন ব্যাটারি রিপ্লেস করবো। দেখুন ভিউয়ার্স, আমাদের এই মাল্টিমিটারে এই ধরনের ব্যাটারি আমাদের এটা হচ্ছে AAA 2.5 ভোল্ট। এই ব্যাটারিগুলো আপনার হচ্ছে আপনার জোড়া হলো 30 টাকা নিবে। সো আপনি চাইলে কিন্তু খুব সহজেই এই ধরনের মাল্টিমিটারের ব্যাটারিগুলো রিপ্লেস করতে পারবেন। আমি যেটা সাজেস্ট করবো, আপনি মাল্টিমিটার যদি দীর্ঘদিন যাবত আপনি ব্যাটারি রিপ্লেস না করেন, তাহলে হচ্ছে আপনি অ্যালকালাইন ব্যাটারিগুলো ইউজ করেন। অ্যালকালাইন ব্যাটারিগুলো কিন্তু দীর্ঘদিন ইউজ করা যায় এবং আপনার অ্যালকালাইনের ভিতরে কিন্তু এটা হচ্ছে দীর্ঘদিন থাকার পরে কিন্তু আপনি অ্যালকালাইন যদি ইউজ করেন তখনই হচ্ছে আপনার এই ব্যাটারি হয়ে যাবে। সো আমরা এখন এটার কিভাবে রিপ্লেস করব, দেখুন ভিউয়ার্স, আমাদের পিছনে যে স্ট্যান্ডটি আছে, এই স্ট্যান্ডের পিছনে একটি স্ক্রু আছে, এখানে আমরা নিব। সো আমরা এখন এখানে একটি স্ক্রু আছে, আমরা স্ক্রুটি এখন এটাকে খুলে নিব। দেখুন ভিউয়ার্স, আমাদের স্ক্রুটি আমরা খুললেই কিন্তু এখানে আমাদের যে স্ক্রুটি খোলার সাথে সাথে কিন্তু আমাদের এখানে আমাদের স্ট্যান্ডটি খুলে যাবে। আমরা পাশে রেখে দেখুন, এখানে কিন্তু দুইটি নর্মাল ব্যাটারি ইউজ করা হচ্ছে। দেখুন এগুলো কিন্তু অ্যালকালাইন ব্যাটারি না এটা। সো আমরা কিন্তু অবশ্যই অ্যালকালাইন ব্যাটারিগুলো ইউজ করে থাকি, তাহলে কিন্তু ভালো অনেকদিন ইউজ করা যাবে, 2-5 বছর আপনার নষ্ট হবে না। সো আমরা এখন এটাকে পাশে রেখে দিয়ে দেখুন আমরা এই ব্যাটারিটি ছিঁড়ে নিচ্ছি, খাবারটি ছিঁড়ে নিয়ে আমরা এটাকে এখানে প্লাস এবং মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস, আমরা প্লাস মাইনাস এখানে দেখুন চিহ্ন দেওয়া আছে, প্লাস এবং মাইনাস, আমরা প্লাস মাইনাস লাগিয়ে দিচ্ছি এবং এই পাশেও আমরা প্লাস মাইনাস লাগিয়ে নিচ্ছি। সো আমাদের এখন কিন্তু ব্যাটারিটি লাগানো শেষ। আমরা এখন আমাদের যে মিটারটি আছে সেটা অন করে দেবো। দেখুন আমাদের কিন্তু ইজিলি এখন মিটারটি অন হয়ে গেছে। আমরা যদি এখানে চাপ দিয়ে ধরে রাখি তাহলে আমাদের এখানে লাইটটি অন হয়ে যাবে। দেখুন আমাদের এখানে লাইটটি কিন্তু মিটারের লাইটও অন হয়ে গিয়েছে। আমরা আবার প্রেস করলে তাহলে আমাদের লাইটটি অফ হয়ে যাবে। সো আমাদের এই মিটার দিয়ে আমরা কিন্তু সবকিছু টেস্ট করতে পারবো। সো আমরা এই মিটারে খুব সহজে কিন্তু এই ব্যাটারিটি টেস্ট করে ফেলেছি। এখন আমরা আমাদের কাভারটি লাগিয়ে দিই। সো ভিউয়ার্স, আমাদের যে স্ট্যান্ডটি আছে, স্ট্যান্ডটি এভাবে দিতে হবে, এটা দিয়ে তার পরবর্তীতে আমরা এখানে হচ্ছে মানে স্ট্যান্ড আছে, এটাকে এভাবে দিয়ে তারপরে এখানে লাগিয়ে নিব। সো আমরা কিন্তু স্ক্রুটি লাগিয়ে ফেললাম। খুব সহজেই কিন্তু আমরা আমাদের মাল্টিমিটারে ব্যাটারিটি রিপ্লেস করে ফেললাম। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।